আবার চলে এসেছি একটা নতুনত্ব ভিডিও নিয়ে। তো আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, কারণ আমার ভ্যাকসিন হয়েছে আজকে 3 দিন হলো। তো শরীরটা ভালো ছিল না। ভ্যাকসিন আমার হয়েছিল দুপুর 12:30 নাগাদ আমার ভ্যাকসিন হয়েছিল। তো সন্ধে 7টা থেকে আমার বীভৎস জ্বর, মারাত্মক জ্বর, মানে ভ্যাকসিন নেওয়ার পরে পরে কিচ্ছু বুঝতে পারিনি। তারপরে আমার বীভৎস রকম জ্বর, আর এই বাম হাতে আমার ভ্যাকসিন হয়েছিল। তো এই হাতটা আমি 2 দিন যাবত আমি নড়াতেই পারিনি। তো এখন জ্বরটা একটু কমে গেছে, মানে কমে গেছে জ্বরটা, বলতে গেলে ছেড়ে গেছে। আর হাতের ব্যথাটাও কম, কিন্তু মানে হাতে কোনো কারণবশত একটু চাপ লাগলে বা একটুখানি কি বলবো, একটু জোরে এভাবে ধরলে তো লাগছে, ভালোই লাগছে। তো আশা করছি যে ঠিক হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে। আর আমারই একার ভ্যাকসিন হয়েছে, মা বাবার এখনও হয়নি, তবে মা বাবারও হয়ে যাবে। হয়তো একটু সময় লাগছে, কিন্তু হয়ে যাবে মা বাবার। আর ভ্যাকসিন নেওয়াটা তো জরুরি, কি আর করা যাবে। আর এই জ্বরটা হচ্ছে অনেকের, আবার অনেকের হচ্ছেও না, তার মধ্যে আমি পড়ে গেছি, আমার হয়েছে জ্বর। তো 2 দিন আমি উঠতে পারিনি জ্বর আর এই হাতের ব্যথায়। তো এখন একটু ভালোই আছি মোটামুটি। আর চলো, আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি স্নান টান করে পুজো টুজো পুরো কমপ্লিট করে ফেলেছি। তো এমনিতেও আজকে অনেক বেজে গেছে, প্রায় 11:30 নাগাদ বাজতেই চললো। তো চলো আজকে অনেক দেরি হয়ে গেছে, নিচে যাব, খাবো ঝটপট। কিছু খেতে ভালো লাগছে না সত্যি বলতে, এখন শুধু দুধ চা খেতে আমার খুব ভালো লাগছে। এমনিতে আমি খুব ভালোবাসি চাটা খেতে। তো দেখি কিছু একটা খাবো, খেয়ে আজকে একটা নতুনত্ব রেসিপি, মানে আমার কাছে নতুনত্ব, বা এর আগে আমি একবার করেছিলাম আর আজকে এটা নিয়ে করব সেকেন্ডবার। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি দেখাবো। তো আজকের রেসিপিটা হচ্ছে চিলি চিকেন। আমি এর আগেও বানিয়েছিলাম, তো ভালোই হয়েছিল, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি বানাচ্ছি ওই কারণে। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, কারণ ভুল তো হবেই। তো চলুন শুরু করি, বেশি আর বকবক করব না। তো চলুন শুরু করে দিই। চিলি চিকেন বানানোর জন্য লাগছে একটা ডিম, একটু রসুন কুচি আর আদা কুচি, কিভাবে কেটেছি বুঝতেই পারছো। আর লাগছে একটু গোলমরিচের গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার, আর আছে আদা রসুন বাটা, আর আছে দেখো কিউব করে কাটা আছে ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর আছে কাঁচা লঙ্কা চেরা, লেবু, আর লাগছে দেখো টমেটো কেচাপ, গ্রিন চিলি সস, সয়া সস, আর লাগবে পরিমাণ মতো লবণ। তো চলো এবার শুরু করি। এখানে আমার আছে 300 চিকেন, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। তো এবার এটাকে ম্যারিনেট করব। চিকেন নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দেব লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দেবে, আর সয়া সসেও লবণ থাকে, সেই বুঝে দেবে। তো দিলাম লবণ। এবার গোলমরিচের গুঁড়ো, এটাও কে কীরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। গোলমরিচের গুঁড়ো এবার ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে একটু মিক্সড করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লেবু। তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো, আমার ঘরে ভিনিগার অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমি লেবু দিয়েছি। তো ভিনিগার অ্যাভেলেবেল তোমাদের ঘরে থাকলে অবশ্যই তোমরা ভিনিগার দেবে, আর অ্যাভেলেবেল না থাকলে আমার মতো এভাবে লেবু দিয়ে দেবে, তাহলেই হবে। এবার দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে এবার আমি ভালো করে ডিমের সঙ্গে চিকেনটাকে মিক্সড করে নেব। আর আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে রেখেছিলাম, তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেব চিকেনের মধ্যে ম্যারিনেটের জন্য, আর 1 চামচ আমি রাখবো পরে দেওয়ার জন্য। তো এবার ভালো করে মিক্সড করে নিতে হবে, আর একটু লাগবে কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে মিক্সড করে
ওই 15 থেকে 20 মিনিট আমি রেখে দেবো। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে গরম হতে বসিয়ে দিচ্ছি। আর কড়াইটায় আগে রান্না হয়েছিল, যার জন্য এরকম একটা দাগ আছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ খানিকটা সাদা তেল লাগবে, কারণ চিকেনগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করতে হবে। তো আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিকেনের পিসগুলো, ম্যারিনেট চিকেনের পিসগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। চিকেনগুলো আমার পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিকেনগুলোকে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি। আদা রসুন কুচিটা দিয়ে আমি একটু ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরাটা, কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আমি একটু হালকা ভেজে নেব, খুব ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি, কারণ এটা তো খুব ভাজা হবে না। তো এবার এর মধ্যে আমি একে একে সব দিয়ে দেব। এর মধ্যে এবার দেব লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, কারণ সয়া সসেও লবণ দেবে আর সয়া সসটা দেবে, তাই লবণটা বুঝে দেবে। তো আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব গোলমরিচের গুঁড়ো। কে কীরকম ঝাল খাবে না খাবে সেই বুঝে গোলমরিচের গুঁড়ো দেবে। আমি এই চামচের হাফ চামচ একটু দিলাম, একটু ঝাল ঝাল হবে বলে। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, নয়তো একদম বেশি ভাজা হয়ে যাবে, পুড়ে ধরবে, সেই কারণেই আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গ্রিন চিলি সসটা। গ্রিন চিলি সসটাও তোমরা ঝাল বুঝে দেবে, কারণ গ্রিন চিলি সসেও বেশ ঝাল হয়, ঝাল থাকে, তো তাই ঝাল বুঝে দেবে। আমি দেব অল্প পরিমাণে, বেশি দেব না, কারণ গোলমরিচের গুঁড়ো আমি দিয়েছিলাম আগেই অনেকটাই, সেই কারণে আমি একটু অল্পই দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে এবার দিতে হবে সয়া সস। এবার সয়া সসটা আমি দিয়ে দেব এর মধ্যে। সয়া সসটা দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকতে হবে। আর একটুখানি আমি দিলাম, এবার ভালো করে নেড়ে নেব। এবার এটাকে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। কে কতটা গ্রেভি খাবে সেই মতো দেবে। আমি একটু হালকা গ্রেভি গ্রেভি রাখবো, সেই কারণে আমি জলটা একটু বেশিই দিলাম। এবার এটা আমি একটু হালকা ফোটা পর্যন্ত রেখে দেব। এটা হালকা ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আমি ফুটতে বসিয়ে দেব। এটা একটু বেশ খানিকক্ষণ ফুটবে,
তাও 10 মিনিট মতো, 10-15 মিনিট মতো ফুটবে। তো আমি 10 মিনিট পর এসে আবার আমি একটু নেড়ে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি আমি। এবার আমার দেখো ঝোলটা অনেকটা মরে এসেছে। এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আমি একটু জলে ভালো করে আমি গুলে নেব। এবার আমি ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে একদিকে কর্নফ্লাওয়ারটা দেবো আর একদিকে নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ার দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে থাকতে হবে, নয়তো জমে যাবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটা আস্তে আস্তে একটু ঘন হয়ে আসছে আর প্রায় হয়ে এসেছে। আমি এইটুকু গ্রেভি রাখবো, তোমরা চাইলে এর থেকে আর একটু ঠিক করতে পারো, সেটা তোমরা বুঝবে কে কীরকম রাখবে না রাখবে। তো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে রেখে দিই। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো রেডি আমাদের চিলি চিকেন, একদম পারফেক্ট। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর চিলি চিকেনটা অবশ্যই ফ্রাইড রাইস দিয়ে খুবই ভালো লাগে। আমার তো ফ্রাইড রাইস দিয়ে খুবই ভালো লাগে, অনেকে আবার রুটি দিয়েও প্রেফার করে, কিন্তু আমার পার্সোনালি আমার ফ্রাইড রাইস দিয়ে দারুণ লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। আর খুবই সহজ পদ্ধতিতে, সময়ও খুবই কম লেগেছে অনেস্টলি। তো অবশ্যই আপনারা ঝটপট ট্রাই করবেন আর আমাকে জানাবেন। তো চিলি চিকেন কেমন লাগলো বলবেন। আমি যেরকম পারি, যেরকম আমি জানি সেরকম করার চেষ্টা করেছি, আর খেতে ভালোই হয়, খারাপ হয় না। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। যারা জানেন না তারা, অনেকেই জানে যে জানে না, আমিও যেরকম অনেক কিছু রান্না জানি না, তো সেরকম আমার মতো অনেকেই আছে যারা এরকম অনেক কিছু রান্না জানে না। তো সেটা যদি দেখেন আমাদের ভিডিও, তো এইভাবেই ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। তো আর যারা মানে চিকেন খায় না না, তারা চানা চিলি করা যায় সেম প্রসেসেই, ঠিক আছে। ওই যে কাবুলি ছোলা বা কাবলি ছোলা কি একটা বলে, বড় বড় ছোলা, তো ওই ছোলাগুলো কিনবেন, ভিজিয়ে রাখবেন, দিয়ে সেম প্রসেসে যেভাবে আমি চিলি চিকেন বানালাম সেইভাবেই আপনারা চানা চিলিটা বানাবেন। অসম্ভব খেতে হয়। আমি যদি পারি একদিন এই চানা চিলিটাও আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। তো চলুন, আর বেশি বক বক করবো না। তো চলুন আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব, একটু চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়া, কিন্তু হয়ে ওঠে না রেগুলার ভিডিও দেওয়া। আর আমাদের এখানে নেট কানেকশন এতটাই বাজে, কি আর বলবো। তো যাই হোক, রোজ হয়তো আসবে না, একদিন কি দুদিন অন্তর অন্তর ভিডিও আসবে। এর থেকে লেট আমি করতে চাই না, কারণ কি বলুন তো, আমারও না একটা অভ্যেস হয়ে গেছে, আমার মায়ের খুঁতখুত করে। এবার আমাকে সবসময় ভিডিওতে দেখতে পান, তো ভাবেন যে আপনারা যে আমি কেন মায়ের কথা বলি। এই বুলেটের এই আওয়াজটা আমি সহ্য করতে পারি না, সিরিয়াসলি। আমার এই বুলেটের এই আওয়াজটা শুনলে না আমার মাথা গরম হয়ে যায়। মানে আমি যে কাজটা করছিলাম আমার মুড থাকে না সেইটা বলার জন্য, তবুও আপনারা এত ভালোবাসেন, তবুও আমি মাথা ঠান্ডা রেখে বলবো। কারণ আমি একা কোনো কিছুই করি না। আমি কোনো রান্না করি, মা ক্যামেরা ধরে, মানে ফোন ধরে, মা কিছু করে, আমি ধরি, তো এরকম করে চলে। তো দুজনেই মানে থাকি, আমি আর মা ইনভলভ থাকি এটার মধ্যে। তো মা, চলুন, হ্যাঁ আজকে আমাকে এরা কথা বলতে দেবে না। এরা মানে কি, ওই গাড়ি টাড়িরা, বুঝতে পারছেন, এত আওয়াজ হচ্ছে, আমার ভাল লাগছে না। তো অন্য কোনো দিন আবার এই নিয়ে ডিসকাস করব, তো বলবো। তো চলুন, হ্যাঁ। তো ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার আমি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলুন, টাটা।